আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি হাফেজ কারি আশরাফুর রহমান আরিফ। আজকে আমি কোনো তেলাওয়াত করব না, আজকে আমার এক স্টুডেন্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার এক ছাত্র মোহাম্মদ তাহবীর আহমদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং দেখলে আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা প্রথমেই তাহবীরের কাছ থেকে তার পরিচয়টা জেনে নিচ্ছি। আচ্ছা, প্রথমে ফলসাইন, তোমার কিতা নাম কিতা, একটু ফলসাইন আমরা রে। তাহবীর আহমেদ। মাশাআল্লাহ, তোমার ফাদার নেম কিতা? তেলওয়ার আহমেদ। আচ্ছা, তুমি যে কান্ট্রি থাকরাই, এই কান্ট্রির নাম কিতা? ফ্রান্স। ফ্রান্সে থাকো না তোমরা? আচ্ছা, তোমরা বাংলাদেশ কোনো বাড়ি? সিলেট। সিলেটে? আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। তুমি কতদিন থাকি আমার এখানে পড়ায় আমার কাছে? 4 months. ওকে, তোমার কিলাখান লাগে আমার কাছে পড়তে পড়ায় যে, মানে কিলাখান তোমার ফিলিংস কিটা? গুড, আলহামদুলিল্লাহ। ওকে, প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা এখনই তেলাওয়াত শুনব। তবে তেলাওয়াত শোনার আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি এখনই করে রাখবেন, যাতে করে আমাদের কোনো পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায় এবং আপনি যেন দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন, এই প্রত্যাশা রেখে আমরা এখন তেলাওয়াত শুরু করছি। চলুন আমরা তেলাওয়াত শুনছি। আজকে তুমি আমরা কোন সূরা শুনাই ভাই? সূরাতুর রহমান। ঠিক আছে, আমরা শুনিলাই তোমার সূরাতুর রহমান স্টার্ট করো। চাই সূরা রহমান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مار من نار فبأي آلاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء
ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن فبأي آلاء ربكما تكذبان سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواذ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان ذوات متكئين على فرش بطائنها مستبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان يكفيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان الجزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان
فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهان متان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقر حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذو الجلال والإكرام. মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ যাবত অনেক সুন্দর তেলাওয়াত শুনছিলাম, আমাদেরকে সুন্দর একটি তেলাওয়াত উপহার দেওয়ার জন্য তাহবীর আহমেদকে জানাচ্ছি অসংখ্য অগণিত ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। এবং শুরু থেকে এই পর্যন্ত যারা আমাদের সঙ্গে ছিলেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এর উত্তম জাযা দান করেন। সুপ্রিয় দর্শক, তাহবীর মনে হয় আমাদেরকে কিছু বলতে চাচ্ছে। তাহবীর হোসাইন কিতা হইতে স্যারে আমরা রে I want everybody to dua for me so I can do my tilawat much better. মাশা আল্লাহ, আমরা দোয়া করি তাহবীর, আল্লাহ যেন তোমারে আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং দিনের দায়ী হিসাবে কবুল করুন। তুমি যেন আরো শত শত মানুষকে শুদ্ধ করে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখাইতে পারো, নিজে শিখে তুমি যেন নিজে শিখে এবং অন্যকেও বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখাইতে পারো। এর লাগে আমরা সকলও তোমার লাগে দোয়া করলাম। ঠিক আছে, আল্লাহ ভরসা, ভালো থাকো আর বেশি করে মেহনত করতে থাকো, আল্লাহ তোমারে সহজ করে দে, আমিন। সুপ্রিয় দর্শক বৃন্দ,
সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।